হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। বাইকের হর্ন নিয়ে কথা বলবো। হর্নের কিছু আইটেম আমার কাছে আছে। র্যাব হর্ন আছে, হাইড্রোলিক হর্ন আছে, টাইপার হর্ন আছে, ড্যান্স হর্ন, বক্স হর্ন, বিভিন্ন হর্ন আছে। তো কিছু হর্ন নিয়ে কথা বলবো এবং সাউন্ডগুলো আমি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আর হর্নের সুবিধা অসুবিধা নিয়ে একটু কথা বলবো। হর্নগুলো কিন্তু সবগুলো হর্ন আপনি যে সব জায়গায় ব্যবহার করতে পারবেন তা না। এখানে হর্নে কিছু নিষেধাজ্ঞা আছে, সব জায়গায় সব ধরনের হর্ন আপনি ব্যবহার করতে পারবেন না। চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি যে হর্নটা নিচ্ছি এটা হচ্ছে আপনার ম্যাজিক 18 একটা হর্ন। এখানে আমি এটা প্যাকেট থেকে আনবক্সিং করলাম। তো এখানে কিন্তু প্রথমেই এখানে দেখতে পারবেন যে ডায়াগ্রামটা দেওয়া আছে কিভাবে এই হর্নটা আপনি সেট আপ করবেন, এটা আমি বুঝিয়ে দেবো, সমস্যা নেই। তো এখানে আমি হর্নগুলো দেখাচ্ছি। এই প্যাকেটে আপনি এইরকম হর্নগুলো পাবেন, দুটো হর্ন পাবেন। তো এই দুইটা হর্নের সাথে পাচ্ছেন একটা রিলে। হর্নের সার্কিট বলে, রিলে না সার্কিট, এটাকে রিলিও বলে অনেকে। এখানে আপনি এই বক্সের সেটআপটা দেখে ইনস্টল করে নেবেন। এখানে যেমন এল যে হর্নটা, এটা আমার হাতে আছে হচ্ছে এল মানে লো। তো লোতে যাবে হচ্ছে আপনার রেড ইউলো। এই দেখতে পাচ্ছেন এখানে রেড ইউলো আছে, আমি রেড ইউলো এখানে দিয়ে দিচ্ছি। রেড ইউলো এখানে দিয়ে দিচ্ছি। আর গ্রিন ইউলোটা যাবে হচ্ছে এটাতে, তো দিয়ে দিচ্ছি। এখানে আরো থাকছে হচ্ছে তিনটা তার। এটা হচ্ছে ফিউজ পজিটিভ, এটা নেগেটিভ, আর এটা হচ্ছে হর্নের তার। তো এখানে নেগেটিভে নেগেটিভ দিয়ে দিলাম, পজিটিভের সাথে পজিটিভ অ্যাড করলাম। এটা হচ্ছে সুইচে যাবে আর কি। আপনার সাউন্ডটা আমি শোনাচ্ছি একটু। এই সাউন্ডটা বেশ অনেক লাউড সাউন্ড। আর তারপরে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে অ্যাম্বুলেন্স হর্ন। হচ্ছে অ্যাম্বুলেন্সের তিনটা সাউন্ড থাকে এটার মধ্যে। তো প্যাকেটে থাকছে হচ্ছে আপনার একটা হর্ন, হর্নের সাথে আপনার থাকছে হচ্ছে একটা সুইচটা ইনস্টল করার জন্য একটা গাম স্টিকার। এটার মধ্যে দুইটা কোয়ালিটির হয়, আমি একটা দেখাচ্ছি। এটা ইনস্টলটা হচ্ছে একদম ইজি। ব্যাটারি পজিটিভ আর নেগেটিভে যদি আপনি এটা ইনস্টল করে দেন দুইটা তার। তো আমি এখানে পজিটিভে পজিটিভটা দিয়ে দিচ্ছি, নেগেটিভে নেগেটিভটা হচ্ছে সুইচ। সাউন্ডটা শুনতেই পারলেন। তারপরে আসি হচ্ছে আপনার টাইপার হর্ন। টাইপার হর্নটা কিন্তু বেশ জনপ্রিয় একটা হর্ন। তো টাইপার হর্নটার জন্য এখানে আপনি পাচ্ছেন হচ্ছে দুইটা হর্ন। একটা হচ্ছে আপনার লোয়ার বেস, আর একটা হচ্ছে আপনার হায়ার বেস। দুইটা মিলে একটা টিউনিং হয় সাউন্ডটা। আর পাচ্ছেন হচ্ছে ইনস্টল করার জন্য একটা ক্লিপ। আর এই জ্যাকটা আপনার হচ্ছে এক্সট্রা কিনে নিতে হবে। যদি আপনার লাইন করা থাকে তাহলে এটার প্রয়োজন হবে না, যদি না করা থাকে তাহলে লাগবে। অনেকের বাইকে সিঙ্গেল হর্ন সিস্টেম দেওয়া থাকে, ওই ক্ষেত্রে আপনি এই জ্যাকটা নিতে পারবেন। তো জ্যাকটার এটার পজিটিভ নেগেটিভ নিয়ে কোনো প্রবলেম নাই, এটা জাস্ট আপনি এভাবে ইনস্টল করে দিবেন। আর এই দুইটা তার আপনার যাবে হচ্ছে যে হর্নের যে আপনার ডিস্টক হর্নটা আছে ওই হর্নটার এর মধ্যে দিতে পারবেন। এক্সট্রা লাইনও করা যায় এগুলা। আমি একটু দেখাচ্ছি সাউন্ডটা। সাউন্ডটা হচ্ছে এরকম, অনেক লাউড সাউন্ড। আর তারপরে আমি আপনাদেরকে বেশ জনপ্রিয় কিছু হর্ন দেখাবো। এগুলো খুব জনপ্রিয় হর্ন। এটা চায়না ড্যান্স হর্ন নামে চিনে অনেকে, বক্স হর্নও বলে এটাকে। আর এই একটা আছে, এটা বসের হর্নও বলে অনেকে এটাকে। এটাও চাইনিজ হর্ন। দুটো হর্নই দেখতে পাই একই রকম। এই হর্নটার সাউন্ডটা অনেক মানে একটু মিষ্টি একটা সাউন্ড। এটার মধ্যে আপনি দুটো হর্ন পাবেন। আমি দুটো হর্নই দেখাচ্ছি আপনাদেরকে, হচ্ছে দুটো হর্ন। আমি আগে এটা দেখাই আপনাদেরকে, সাউন্ডটাও আমি দেখাচ্ছি। হচ্ছে হর্ন দুটা, সাউন্ডটাও সুন্দর। এই আরেকটা হর্ন, এই হর্নটাও কিন্তু প্রায় এটার মতোই দেখতে। দুটো হর্নই কিন্তু কাছাকাছি, কিন্তু আপনার একটু দেখে নেবেন। হর্নটা একটু এটার থেকে এই হর্নটা একটু লো, এটা একটু হাই কোয়ালিটির হর্ন। তো এই হর্নটাও আমি আপনাদেরকে সাউন্ড চেক করে শোনাবো।
সাউন্ডটাও দেখতে পারতেছেন, সাউন্ডটাও বেশ সুন্দর, নিতে পারবেন। তো আরেকটা বিষয়, এই হর্নগুলোর সাথে আপনার নিতে হবে হচ্ছে হর্ন রিলে নিলে আপনার গাড়ির ব্যাটারিতে কোনো প্রবলেম হবে না। রিলেও আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, এই হর্নের অ্যাক্সেসরিজগুলো অ্যাভেলেবেল আছে। রিলেগুলো যদি আপনি লাগান তো আপনার যে ব্যাটারিতে যে মানে পাওয়ারটা প্রেশারটা পড়বে না। অনেক সময় দেখা গেছে আপনার আমাদের যে বাইকের হেডলাইটগুলো বৈশা পড়ে, যখন আপনি হর্নে চাপ দেন, প্রেস করেন, তখন হেডলাইটগুলো একটু করে মানে লো হয়ে যায়, মানে এগুলা অনেক চাপ টানে এই হর্নগুলা। তো ওই ক্ষেত্রে আপনি যদি হর্ন রিলে ব্যবহার করেন তাহলে এই প্রবলেমটাতে আপনাকে পড়তে হবে না, ঘন ঘন ব্যাটারি চেঞ্জ করতে হবে না। এগুলো হর্ন আপনি যে সব জায়গায় ব্যবহার করতে পারবেন তা না, এখানে হর্নে কিছু নিষেধাজ্ঞা আছে। সবচেয়ে আপনার এই হর্নটা অ্যাভয়েড করাই উচিত, যে অ্যাম্বুলেন্সের যে হর্নটা, এটা আসলে আমরা হচ্ছে তাদের জন্য যারা দেখা গেছে একটা অ্যাম্বুলেন্সের হর্ন ইমিডিয়েটলি নষ্ট হয়ে গেছে, তো উনার তো বা কারের মধ্যে হর্নটা দরকার। একটু লাউড সাউন্ডের হর্ন সবগুলোই অ্যাভয়েড করা উচিত, কারণ হর্ন আসলে আপনার শব্দ দূষণ করে। তারপরেও আমাদের কিছু ভাইয়ারা আপুরা আমাদের কানেই শোনে না। বাজারে এবং কিছু কিছু জায়গায় আছে মানে ওনাদেরকে ছোটখাটো হর্ন যদি স্টক হর্নগুলো আমরা বাজাই, দেখা গেছে অ্যাক্সিডেন্টের একটা সম্ভাবনা থাকে। ওনারা দেখা গেছে গাড়ির সামনে থেকে সরে না, গাড়ির সামনে এসে পড়ে, অনেক সাউন্ড শোনে না, কিন্তু দোষ কিন্তু আমাদের বাইকার ভাইদের উপরই পড়ে। ওই ক্ষেত্রে যদি আপনারা নেন, এক্সট্রা একটা সুইচ করে নেবেন, প্রয়োজনের ক্ষেত্রে ইউজ করবেন। যারা একবারেই মনে করেন কানে একদমই কম শুনে, তাদের কানের কাছে যে এগুলো বাজাইবেন, তাহলে কাজ হবে আর কি। তো যাই হোক, বিষয়টা নিয়ে আসলে সিরিয়াস হওয়ার কিছু নাই, আমি আসলে এটা একটু মজা করে বললাম বিষয়টা। তারপরও যদি কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের হর্নের এই বিষয়গুলো নিয়ে কথা বললাম। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যে কোনটা বুঝতে পারেন নাই বা কোনটার কি সমস্যা থাকলে আমাদেরকে জানাবেন। আমরা আশা করি পরবর্তী ভিডিওতে আমরা এটা সলভ করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা না বাড়িয়ে এখানেই রাখার চেষ্টা করছি। তো সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন এই পর্যন্ত যারা আছেন। আল্লাহ হাফেজ।